হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা মানে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের ভিডিওতে আসার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু ভিডিওতে আসার কারণ হচ্ছে নতুন বাইকের যে রোকারের সাউন্ড আসে, এটা কি কারণে আসে আপনাদেরকে শেয়ার করার জন্য, এই জন্য আজকের ভিডিওতে আসা। তো এই বাইকটা দেখতে পাচ্ছেন, এটা হলো R15 M বাইক, ইন্ডিয়ান বাইক। এই বাইকটা খুবই কম রান হয়েছে, মোটামুটি 1600-1700 কিলোমিটার রান হয়েছে। এর মধ্যেই বাইকটার ইঞ্জিন থেকে সাউন্ড আসতেছে, ব্যাড সাউন্ড আসতেছে। সাউন্ডটা কী কারণে আসছে আজকের ভিডিওতে আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করব। যারা নতুন নতুন বাইক কেনেন তাদের বাইকের এইরকম সাউন্ডগুলো কী কারণে আসে এগুলোই আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথমেই চলে আসবো এই রোকারে এই যে বাইকের যে সাউন্ড হয়, এই সাউন্ডটা কোথা থেকে আসে এখানে আসবো আমরা। এই যে এই রোকারের কারণে এই সাউন্ডটা আসে, এই রোকারের গ্যাপগুলোর কারণে এটা হয়। নতুন বাইক যে কোনো বাইকেরই এই সমস্যাটা হতে পারে, অস্বাভাবিক কিছু নয় এটা। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই সমস্যাটা হতেই পারে। নতুন বাইকের এই সমস্যাটা হওয়াটা কোনো মানে অস্বাভাবিক কিছুই নয়। তো যারা জানতে চেয়েছিলেন যে নতুন বাইকের সাউন্ড খারাপ হলে এটার করণীয় কী আছে, তো তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা হচ্ছে। এই সাউন্ডটা আসে মূলত রোকার থেকে, রোকারের মাপটা লুজ হয়ে যায়। এই লুজ হওয়ার কারণে এই শব্দটা হয়ে থাকে। তো এই রোকারের মাপটা লুজ হওয়ার কারণ কি, লুজ কেনই বা হয়? লুজ তো হওয়ার কথা মোটামুটি 8-10 হাজার কিলোমিটার পর এই রোকারের মাপটা চেঞ্জ হয়, বা মিনিমাম 5 থেকে 7 হাজারের মধ্যে এই রোকারের মাপটা চেঞ্জ হয়। কিন্তু এত তাড়াতাড়ি হওয়ার কারণটা কি, এগুলোই আপনাদেরকে জানাবো এখন। তো যারা নতুন বাইক কেনেন তাদের উদ্দেশ্যে কথা বলবো, যে কথা হচ্ছে ব্রেকিং পিরিয়ড যারা মেনটেন করেন না তাদের উদ্দেশ্যে বলবো। যারা নতুন গাড়ি কেনার পরে গাড়ির স্পিড 70, 80 বা 100 রাফ চালান, তাদেরকে বলবো, যারা রাফ চালান তারা কখনোই রাফ চালাবেন না। নতুন গাড়ির অবশ্যই অবশ্যই ব্রেকিং পিরিয়ডটা মানতে হবে। যদি ব্রেকিং পিরিয়ডটা আপনারা না মানেন তাহলে গাড়ির ইঞ্জিনের অনেক রকমের সমস্যা আসতে পারে। যেমন এই যে এই গাড়িটার মোটামুটি 1700 কিলোমিটার রান হয়েছে, গাড়ির দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ। তারপরেও এটার রোকারের সাউন্ড এসছে। এই রোকারের সাউন্ডটা কেন আসলো? এটা অতিরিক্ত হয়তো বা রাফ চালানো হয়েছিল, আর না হয়তো ব্রেকিং পিরিয়ড মেনটেন করা হয়নি, এই কারণে এই সমস্যাটা হয়েছিল। তো যারা জানতে চেয়েছিলেন যে ইঞ্জিনের সাউন্ড খারাপ হলে এটার করণীয় কী আছে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুধু আপনারা এই রোকারের মাপটা ক্লিয়ার করে নেবেন, তাহলে আশা করছি আপনাদের সাউন্ড ক্লিয়ার আসবে, আর কোনো সমস্যা আসবে না। এই যে এক্সজস্ট যে ভাল্বটা আছে, এই ভাল্বটা অনেক সময় লুজ হয় না। যেমন এই বাইকটারই এক্সজস্ট ভাল্বটা লুজ হয়নি, কিন্তু ইনটেক ভাল্বটার মাপটা আলাদা হয়ে গেছে। শুধু আমরা এখন এক্সজস্ট ভাল্বটা, ইনটেক ভাল্বটার মাপটা ঠিক করবো, তাহলে এই গাড়ির সাউন্ডটা ক্লিয়ার আসবে ইনশাল্লাহ। তো যারা জানতে চাইছিলেন যে বাইকের সাউন্ড খারাপ হওয়ার কারণ কি, তারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। আর যদি আমাদের সার্ভিস, আমাদের ভিডিও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আপনারা আমাদের কাছে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর সদর আমাদের লোকেশন। মেহেরপুর সদর থেকে মুজিবনগরের দিকে 3 কিলোমিটার আসতে হয়, গ্রামের নাম চকশ্যামনগর। এই চকশ্যামনগর আসলে আমাদেরকে পাবেন আপনারা। যারা আসতে চান তারা অবশ্যই অবশ্যই আগে কন্ট্যাক্ট করে আসবেন। তো আগামী ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।